प्रभुपाद की हरिनाम संकीर्तन की श्रीमद्भागवतम की गौर प्रेमानंदे। हमारा एक साथ मंगलाचरण गाय ओम अज्ञानत मिरांधस्य ज्ञानांजना शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। श्री चैतन्य मनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति शोकदान्तिकं। वन्देऽहं श्रीगुरो श्रीयुतः पदकमलं श्रीगुरून् वैष्णवांश श्रीरूपं सग्रजातं सहगना रघुनाथायुतं तं सजीवं साधुयितं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगना ललिता श्रीविशाखानितांश वंशाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्यैव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमावं विष्णुपदाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिने इति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषशून्यवादी पाश्चात्यदेशतारिणे। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौरभक्तवृंद। हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जय मुदीरयेत् मुखं करोति वाचालं पंगुलं हयते गिरिं यत्कृपातमहं वंदे परमानंदमाधवं श्रीगुरुदिनतारिणं श्रीचैतन्यईश्वरं। नमः विष्णुपादाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते जयप्रतिभाषं। तो बच्चार ब्रह्मचारी संगोत्सव सबाई के हमारा स्वागत जनाच्छि। तो लॉकडाउन दरुण हमारा कैक बच्चार सबाई एकत्रित मिलित होते पारेनी। तो हमारे वर्णाश्रम प्रथा अनुसार भिन्न भिन्न वर्ण भिन्न भिन्न आश्रम रहे। जदिओ हमारा जानी भगवत भक्ति कोनो विशेष आश्रम पर निर्भर करे ना, जेको आश्रम थे ही से भगवत भक्ति करते पारे। स्थान स्थितांग श्रुतिगतांग तनुबांग मनवी प्राय सही अजित जीत से अजित भगवान के जय करते हले कोनो विशेष आश्रम प्रयोजन नहीं। स्थान स्थितांग जे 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 आश्रम जे जे वर्ण थकुक ना कना तार मुख्य गुणटा कि थकबे श्रुतिगतांग तनुबांग मनवी काय मनोवाक्य दिए श्रवण करार अभ्यास करते पे ताहले से अजित जीत से अजित भगवान के जय करते पारे। केना ना से एक स्तरे उन्नीत है छे जे स्तरे तार इंद्रिय भोगटा कि ना कृष्ण कथा श्रवण जे कथा भगवत गीता भगवान श्रीकृष्ण बोलछन जे मच्चित मत्गत प्राणा बोधयंती परस्परम कथयंत च मांगनितं तुष्यंती च रमंती च। तर रमन करे तर आनंद पाए किसे तर आनंद पाए ना आमार संपर्क आलोचना करे तर आनंद पाए। अर्थात आमरा जखन एकटा निजेके एरकम स्तरे उन्नीत करते पारब कि वर्ण कि आश्रम वर्णाश्रम धर्म निर्विशेषे
যদি আমরা একটা স্তরে নিজেকে উন্নীত করতে পারি যে আমরা ভগবানের কথা শ্রবণ করে আনন্দ পাব, শুধু আনন্দ পাব তাই নয়, ভাগবতে ব্রহ্মাজি বলছেন নমন্তব জীবন্তি সন্মুখরিতং ভবতীয় বার্তা, আপনার ভক্ত কি করে না জ্ঞানে প্রয়াস মুদপাস্য, সে বহুত জ্ঞান আহরণ করবে, এই জ্ঞানের পেছনে সে ছুটে না, জ্ঞানে প্রয়াস মুদপ মূলোৎপাটন করে, জ্ঞানের মূলোৎপাটন করে, জ্ঞানে প্রয়াস মুদপাস্য নমন্তব জীবন্তি সন্মুখরিতং ভবতীয় বার্তা, তো তারা সন্মুখরিতাং সাধুদের শ্রীমুখ থেকে কথা শ্রবণ করে জীবন্তী জীবন ধারণ করে ভগবানের কথা, শুধু ভক্তকে আনন্দ তার জীবন স্বরূপ হয়ে থাকে, ভগবানের কথা না শুনলে মাছকে জল থেকে বাহির করে উপরে আনলে মাছের যে অবস্থা হবে তো ভক্তের সেই অবস্থা হবে, তো আমরা ব্রহ্মচারী সংঘর্ষ সাধুসঙ্গ করব, সাধুসঙ্গ করব মানে কি আমরা সাধুসঙ্গে হরিকথা, এজন্য বলা আছে সাধুসঙ্গে হরিনাম এই মাত্র চাই সংসার দিনে তার কোনো বস্তু নেই, এই কলিযুগে দুটো আমাদের আশ্রয় নির্ভেজাল আশ্রয় যাতে কোনো ভেজাল নেই, সেটা হচ্ছে হরিনাম আর এটা হচ্ছে শ্রীমদ ভাগবতম, এই দুটোই আমাদেরকে আমাদের আত্যন্তিক কল্যাণ প্রদান করতে পারবে, তো হরিনাম ভাগবত সবথেকে শ্রেষ্ঠ, কিন্তু তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে যে হরিনাম আর ভাগবত ভক্তের সঙ্গে করতে হবে, সাধু সঙ্গে হরিনাম সেজন্য এটা গুরুত্বপূর্ণ, আমার একসঙ্গে হরিনাম করব আর ভাগবত ভাগবত যা পড়ো ভাগবত বৈষ্ণবের স্থানে ভক্তদের সঙ্গে একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে, এগুলো বাংলা আর বুঝে বলতে হবে না, তাই বলা আছে সতাং প্রসঙ্গান মমবীর্য সম্বিদ ভবন্তে হিতকর্ণ রসায়ন কথা, সতাং প্রসঙ্গান আমার কথা যখন ভক্তদের সমাবেশে পরিবেশিত হয় সে কথা আরো বীর্যবতী হয়, সতাং প্রসঙ্গান মমবীর্য সম্বিদ বীর্যবতী হয়, সতাং প্রসঙ্গান মমবীর্য সম্বিদ ভবন্তে হিত হৃত কর্ণ রসায়ন কথা, সে কথা হৃদয়কে আর কর্ণকে খুব আনন্দ দেয়, তারপর কি বলা আছে তো বসে হরি কথা শুনে খুব আনন্দ পাবে আর শোনার পরে বাস হরে কৃষ্ণ না, তত জোসনাথ সে জীবনে অনুশীলন করতে হবে, হরি কথা আনন্দের সহ শ্রবণ করবে আর জীবন অনুশীলন তত জোসনাথ তখন কি হবে আশু অপবর্গ বর্তমানে অতি সত্তর মুক্তির রাস্তা উন্মোচিত হবে, অতি সত্তর আর সেটা ক্রমে ক্রমে শ্রদ্ধা রতির ভক্তির অনুক্রমে সতী, শ্রদ্ধা হবে তা রতি হবে আসক্তি হবে তারপরে শ্রদ্ধা রতির ভক্তি অনু ভক্তি আস্তে আস্তে এটা হবে, সেজন্য আমরা যে দুই তিন দিন এখানে সবাই একসঙ্গে থাকব এই সমাবেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমাবেশ আমাদের জন্য, যেহেতু আমরা এই সমাজের একটা একটা অংশ, আমরা বৈরাগ্য জীবনযাপন করছি বৈরাগ্য গোষ্ঠীর রয়েছি, তো প্রভুপাদ বলছেন সন্ন্যাসী ব্রহ্মচারী মানে তারা সোশ্যাল সুইসাইড করেছে, সোশ্যাল মানে সামাজিক আত্মহত্যা, ব্রহ্মচারী আর সন্ন্যাসী মানে আমরা সামাজিক আত্মহত্যা করেছি, অর্থাৎ সামাজিক ভালোবাসায় কোনোদিন আমাদের কোনো সম্পর্ক নেই, অনেক সময় দেখা যায় আমরা ঘর বাড়ি বাবা মাকে ভাই বোনকে ছেড়ে এসেছি, এখানে আসে বাবা মা পাতি ভাই বোন পাতি মামা ভাগ্না পাতি, এটা আমাদের আশ্রমের যুক্তিযুক্ত নয়, কারণ আমরা তো সুইসাইড করেছি, আমরা জানি সবাই একটু ভালোবাসি একটু আদর করি, তো সেই অধিকারটা আমার নাই যেহেতু আমরা এই আশ্রম গ্রহণ করেছি,
আমাদের ভালোবাসাটা প্রকাশ করার মাধ্যমটি সম্পূর্ণ আলাদা। তো সেজন্যই আমাদের এই ব্রহ্মচারী সঙ্গে তার মধ্যে তো একটা গোষ্ঠী একটা বিশেষ আশ্রম মোর অন্তর্ভুক্ত। তো আমরা সেই আশ্রম নিয়ে আলোচনা করব। আপনার বহু দূর দূরান্ত থেকে এসেছেন, এখানে বহু সন্ন্যাসীরা এসেছেন, ভক্তিবিজয় ভাগবত মহারাজ এসেছেন ভারত থেকে, ভক্তি বিনোদ মহারাজ এসেছেন, এখানে আমাদের অনেক বরেণ্য মহারাজারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। তো তাদের কাছ থেকে শ্রবণ করবেন, শ্রবণ করে কিছু সার কথা শিখবেন, আর সেইটাকে এই তিন দিনে যা কিছু আলোচনা হবে এই সবগুলো তো বুঝবে না, কেন সবগুলো বোঝার তো সব তো শুনবেই না, ঠিক বলছে না? নেই শুনবে, কিছু কিছু তো ঘুমিয়ে পড়বে নিশ্চয়ই, তখন কিছুটা শুনবে কিছুটা শুনবে না। হ্যাঁ, যতটুকু জেগে থাকবে যা শুনবে সবটা বুঝবে না, ঠিক না? নেই কিছুটা বুঝবে, আর যতটুকু বুঝবে সেটা আর মনে থাকবে না, কিছু ভুলে গেল কিছুটা মনে থাকবে। তা কল বলার কথা যে তিন দিনের মধ্যে যদি তিনটা লাইন মনে রাখে জীবনে পালন করা হবে, যা তা বলে শাস্ত্র থেকে বলা হবে নাকি, এই তিনটা লাইন মনে রাখবে, এই তিনটা লাইন জীবনে প্রয়োগ করা হবে, এক বছরের মধ্যে এই তিনটে লাইন আমি জীবনে প্রয়োগ করব, তো সেটা আমাদের সফলতা হবে। বেদেতে কত বেদ লেখা হয়েছে, বেদ পড়ে শেষ করা যাবে না, কিন্তু অত বেদের মধ্যে সার কথা লেখা হলো বেদান্তের সার কথা শ্রীমদ ভাগবতম, সর্ব বেদান্ত সার হিসেবে শ্রীমদ ভাগবতম। তো সারগ্রাহী ভক্তকে বলে তারা সারগ্রাহী, সার বস্তুকে গ্রহণ করে, তারা পরমহংস, হংস মানে কি দুধ আর জল একসঙ্গে দেবে, তার গলায় একটা মেশিন আছে নাকি, সে মেশিনটা দুধটাকে জলটাকে রেখে দেবে দুধটা খেয়ে নেবে, এরকম মেশিন বেরিয়েছে সরকার আমাদের সায়েন্টিস্ট তৈরি করেছে, হ্যাঁ করতে সেটাকে এক্সপেরিমেন্ট করতে পারে, রিসার্চ করতে পারে যে হংসের গলায় কী রয়েছে, দুধ আর জল মিশিয়ে দিলে দুধটা রেখে দেবে, জল রাখবে দুধটা খেয়ে ফেলবে। তা ভক্তরা হচ্ছে সারগ্রাহী, যা কিছু বলা হবে বিভিন্ন প্রকারের কথা আলোচনা হবে, তার সার বস্তুটাকে আমরা গ্রহণ করব, ঠিক আছে? তো এই বিষয়ে এই ব্যাপারে আজকের প্রথম অধিবেশনে আমরা কপিল দেবহূতি সংবাদ যে আলোচনা হয়েছিল তার বিষয় থেকে কিছু বিশেষ আলোকপাত করব। শ্রীমদ্ ভাগবতম তৃতীয় স্কন্ধ 29 অধ্যায় ভগবান কপিলদেব কর্তৃক ভগবত ভক্তির ব্যাখ্যা, এটা রিসেন্টলি আমি যে আমাদের ভাদ্র পূর্ণিমাতে এটা আলোচনা করেছিলাম, যারা যারা শুনেছ, কিন্তু আজকে তখন বেশ সময় ছিল না, আজকে একটা বিশেষ যেটা করি না তখনকার সময় সেটা আজকে আবার একটু বলব। আমাদের আচার্যরা কীভাবে এই সমস্ত কপিলদেবের শিক্ষার উপরে তিনি আলোকপাত করেছেন, তো এখানে দেবহূতি মা দেবহূতি তার ছেলের কাছে প্রশ্ন করে, তাকে প্রভু বলে সম্বোধন করছেন, ভক্তি যোগস্য মে মার্গম ব্রুহি বিস্তরস প্রভু, হে প্রভু, কেননা সে পুত্র হলেও সে মাকে জ্ঞান দেবে, তো সেজন্য মা বলছে হে প্রভু ভক্তি যোগেশ মে মার্গম বুড়ি বিস্তরস, বিস্তারিতভাবে আগে কী কী কথা শুনেছেন, তা এইটা আমাকে জোরে শক্তি লাগাতে হচ্ছে বলতে, আগে কী কী বলেছেন সেটা মাতা দেবহূতী বলছে, তুমি আমাকে এটা বলেছ সেটা বলেছ সেটা বলেছ, কিন্তু এখন তুমি আমাকে ভক্তি যোগের সম্পর্কে একটু বিস্তারিতভাবে বলো, কৃপা করে আমার জন্য এবং জনসাধারণের জন্য। এখানে কপিলদেব দেবহূতীকে যা বলছেন দেবহূতীর মাতার দেবহূতীর দরকার নেই, কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাই দেবহূতী মাতা তিনি স্বয়ং বলছেন যে সর্বতভাবে, হ্যাঁ তো সম্পূর্ণরূপে আমাকে বলুন কার জন্য
ना जीवलोकस्य विविधा मम संस्कृति। जीवलोक समस्त मानुष जन्म जनसाधारण गणे जन्म मृत्युर निस्तार प्रक्रियार गणना करु। विविधा मम संस्कृति, संस्कृति माने जन्म मृत्यु संसार चक्र ठीक आम उद्धार पाव। कारण से समस्त विपद कथा श्रवण करे आमार जड़ जागतिक कार्य थे विरक्त होते पारि। तो भाव कड़े तीन जिज्ञासा कर तुम्हें आम के बोल तो कपिल देव तार जशस्वी माता ए सुंदर वाक्य श्रवण करे खूब प्रसन्न है केनना की कथा आलोचना हबे से कथा आलोचना निर्भर करे प्रश्न उपरे। ताई जखन सौनकादि ऋषिगण सुतगोस्वामी के सठ प्रश्न जिज्ञास कर तखन सुतगोस्वामी खूब प्रसन्न है प्रसन्न है प्रश्न करता के धन्यवाद देना छे। मुन है साधु पृष्ठहं भवद्धि लोक मंगलम जत्कृत कृष्ण संप्रसन्न जन आत्मा सुप्रसिद्धति। हे मुनि सकल अपना द्वारा जिज्ञासित जो प्रश्न से साधु को महान केना लोक मंगलम सारा जगतर मंगल हबे कि मंगल हबे जत्कृत कृष्ण संप्रसन्न एरक गोटे प्रश्न उत्थापन कर प्रश्न चर्चा करते गले कृष्ण कथा बोलते हबे आ कृष्ण कथा सुनले कि हबे जन आत्मा सुप्रसिद्धति आत्मार प्रसन्नता हबे। तो एखे माता देवहती प्रश्न शुने कपिलदेव खूब प्रसन्न होने प्रश्न कथा खूब गुरुत्व विशेषत्व रही प्रश्न करबे से आबुल ताबुल प्रश्न करबे ना जुक्तियुक्त प्रश्न करबे प्रश्न करबे प्रासंगिक प्रश्न करबे प्रश्न करबे अर्थात ब्रह्म जिज्ञासा कि जिज्ञासा करबे कि प्रश्न करबे प्रश्न कराटा अत सहज ना उत्तरटा दवा थे प्रश्न खूब कठिन से जो नहीं जे माता देव जिज्ञास कर भक्ति सम्पर्क विशद व्याख्या कर आम से भक्ति सम्पर्क विभिन्न व्याख्या श्रवण कर। तो भगवान कपिल देव बोल भक्ति जोग बहुविध मार्ग भाविनी भाव्यते स्वभाव गुण मार्गे नुंसा भाव विभिद्यते। कपिलदेव बोलछन हे महत आशया अनुष्ठानकारी विभिन्न गुण अनुसार भगवत भक्ति अनेक प्रकार रही भक्ति अनेक प्रकार रही आमर तो एमने जानी सकाम भक्ति निष्काम भक्ति प्रेम भक्ति तापर आमर कि जानी साधना भक्ति भाव भक्ति प्रेम भक्ति विभिन्न प्रकार विभिन्न भक्ति वर्णना कराई आज के कपिलदेव जो भक्ति तो वर्णना करबे से एक विशेष वर्णना आम कैक बस आगे एक कथा वर्णना करें कौन एक समावेश बांग्लादेश मन पड़े क्यों सुने से कथा कारा सुने से सुने से अच्छा ठीक है। तो ये भक्ति की रकम ये भक्तिर भेद तो देवें तो तम गुणर भक्ति रज गुणर भक्ति सत्य गुणर भक्ति ये अद्भुत कथा এটা আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমরা তো সব ভক্তি করছি কিন্তু আমি কোন গুণের ভক্তি করছি আমি কি তমগুণের ভক্তি করছি কি রজগুণের ভক্তি করছি না সত্যগুণের ভক্তি করছি কোন গুণের ভক্তি করছি। তো প্রশ্ন আসবে ভক্তিটা আবার তমগুণের রজগুণের সত্যগুণের হবে কি করে ভক্তিটা তো গুণের ঊর্ধ্বে কর্মটা গুণের মধ্যে ज्ञानटा गुणर मध्य ज्ञानटा सत्य गुणर मध्य ज्ञान के सत्य गुण बला है किंतु भक्ति तो त्रिगुणातीत तीन टे गुणर ऊर्धे और तम गुणर भक्ति रजगुण भक्ति सत्यगुण भक्ति हम कि ना भक्ति तम गुण रजगुण सत्यगुण है ना एखे कि बला आ ना अनुष्ठानकारी विभिन्न गुण अनुसार जे भक्ति अनुष्ठान कर तार गुण अनुसार सत्यगुण रजगुण तमगुण भक्ति है कि रकम दृष्टान दिए बोला जल
জলের রংটা দেখতে কি রকম? জলের রংটা কি, সাদা না কালো না লাল? হ্যাঁ, জলের রংটা কি? জলের কোন রং নাই, রং আছে সাদা। জলের রং হচ্ছে স্বচ্ছ। স্বচ্ছ মানে কি রং? কিছু নেই, স্বচ্ছ, তাই না? কিন্তু সেই জলটা যখন পাহাড়ে বৃষ্টি হয়, লাল মাটিতে জলটা বই আসে, জলটা লাল লাগে। সাদা মাটি দিয়ে বই আসলে সাদা লাগে, কালো মাটিতে কালো লাগে, লাগে না? বলে এটা কালো জল, এটা সাদা জল, লাল জল। জলটা কিন্তু কালো সাদা লাল নয়, জলটা স্বচ্ছ। কিন্তু যেই মাটি দিয়ে বই আসছে সেটা সেরকম আছে, প্রতিভাত আছে। ঠিক তদ্রূপ ভক্তি আছে স্বচ্ছ, কিন্তু ভক্তি অনুষ্ঠানকারী, যে ভক্তি অনুষ্ঠান করছে, তার গুণ অনুসারে সত্যগুণ রজগুণ তমগুণ ভক্তি বলা আছে। এখন আমরা মন দিয়ে এই তিনটে গুণের ভক্তিটা শ্রবণ করব, কেননা এই বর্ণনাগুলি এটা আয়নার মতন, আয়না দর্পণ। যেরকম দর্পণের সামনে যে আমরা দাঁড়াই, তাহলে আমাদেরকে নিজেকে দেখতে পারি। তো এই বর্ণনা শুনলে আমার নিজেকে বুঝতে পারবো যে আমি কোন গুণের ভক্ত। আর এই যে বর্ণনা করা হবে, এই বর্ণনার লক্ষ্য নয়, এই যে লক্ষণ দেওয়া হবে, তমগুণের ভক্ত, রজগুণের ভক্ত, সত্যগুণ ভক্ত, জ্ঞানটা পেয়ে গেলাম, এই লক্ষণ দেখ, এই এটা তমগুণের ভক্ত রে, আমি দেখতে পাচ্ছি, ভাগবত বলেছে এই গুণ, তাহলে তম, এই তুমি তমগুণের ভক্ত, এইটা এইটা রজগুণের ভক্ত, সেও দেশে বলা হয় না। এটা বলা আছে আমি কোন গুণের ভক্তটা জানবার জন্য, এটা আমার কাছে প্রয়োগ করবার জন্য। কিন্তু আমাদের সবারই একটা স্বভাব আছে কি, অপরের কাছে প্রয়োগ করতে, আমরা নিজের কাছে প্রয়োগ করতে শিখি না। এই সম্পর্কে অমোক লীলা খুব সুন্দর বর্ণনা করছিল, আর নিজে কিছুটা দেখাই না, আমরা অপরটা করতে বেশি প্রয়োগ করি। শাস্ত্রের জ্ঞানটা তো পেলাম, নিজে তো প্রয়োগ করতে আগে, নিজে প্রয়োগ করবে পরবর্তী পরিবর্তে, অপরতে খুব প্রয়োগ করে, নিজেকে প্রয়োগ করি না। সেখানে আজকে আমার অধ্যয়ন করবো, আমার নিজেকে প্রয়োগ করবো, নিজের প্রতি প্রয়োগ করতে চেষ্টা করবো। তো এখানে বলা হচ্ছে যে মই কুর্যাত স্তামসহ, যে ভক্তি আমার প্রতি করছে তাকে তামসিক ভক্তি বলা হচ্ছে। কীরকম ভক্ত তামসিক ভক্তি? না অভিসন্ধায় যো হিংসাম দম্ভম আশ্চর্যম এবা সরম্বি ভিন্ন দিক ভাবম মই কুর্যাত স তামসহ। শ্রীমদ ভাগবতম তৃতীয় স্কন্দ 29 অধ্যায় 8 নম্বর শ্লোকে, যে অভিসন্ধায়, অভিসন্ধা মানে সে ভক্তি করছে কিন্তু এটা উদ্দেশ্য নিয়ে ভক্তি আছে। তার উদ্দেশ্যটি কি রয়েছে, তার মধ্যে কি কি লক্ষণ দেখা যাবে? সে খুব ক্রোধী হবে, কি হবে? হ্যাঁ, ক্রোধী হবে। তার মধ্যে হিংসা থাকবে, দম্ভ থাকবে, মাশ্চর্য থাকবে, কয়টা হলো? চারটে। হ্যাঁ, ক্রোধী, হিংসা, দম্ভ আর মাশ্চর্য, ক্রোধ। আমাদের কোন, আমরা তো ভক্ত হয়েছি, ভক্ত হলে এরকম হবে সেরকম হবে, ভক্ত হয়ে আমার ক্রোধ, আমাদের ইস্কন তো ক্রোধ নেই, ক্রোধ হয় ভক্ত রাগে, ক্রোধ করে, ক্রোধ করে, হ্যাঁ ক্রোধ। হ্যাঁ, হিংসা, আমরা ক্রোধ থেকে মুক্ত, হিংসা থেকে মুক্ত, দম্ভ থেকে মুক্ত, আর মাশ্চর্য, মাশ্চর্য শব্দের মানে কি? মাশ্চর্য, মাশ্চর্য করা, হিংসা করা, পরের ভালোটা সহ্য হয় না, পরশ্রী কাতরতা, পরের ভালো দেখলে জ্বলবে। আমাদের ভারতে লরি পিছনে লেখবে, লেখে দেখবি লুচির মতন ফুলবি, না কি বলছে, জ্বলবি, দেখবি জ্বলবি আর লুচির মতন ফুলবি, দেখবি আর জ্বলবে, আবার ভালো দেখে। এ কথা আমি আগে বর্ণনা করেছি কিভাবে আমাদের জড় সুখটা
আমি কত পেলাম তার উপরে নির্ভর করে না। জড়সুখটা তুমি আমার থেকে কত কম তার উপরে নির্ভর করে। আমি 1 কোটি টাকা পাচ্ছি, আমার আনন্দ নেই, তুমি 2 কোটি টাকা পাও। না, আমি 10,000 টাকা পেলে শান্তি, তুমি যদি 5,000 টাকা পাচ্ছ তাহলে আমার কোনো অসুবিধা নেই। এটাকে বলা আছে কি পরশ্রী কাতরতা। পরের শ্রী দেখলে সে সহ্য করতে পারবে না, খারাপ দেখে তার আনন্দ হবে। একটা সুন্দর স্টোরি আছে এই ব্যাপারে, কারা কারা শুনেছ? হ্যাঁ, কি স্যার? বেতাল হালাসা, সবাই জানে বেতালের স্টোরি। যারা শুনে না আমি সংক্ষেপে বলে দেই, বেতাল সাধনা করত, তো বেতাল সাধনা সন্তুষ্ট করেছে। বেতাল বলছে, ইয়ে জিজ্ঞেস করছে, আমাকে বর দেন, আমি যা চাইব তা পাব। তো বেতাল বলছে, তথাস্তু, তুমি যা চাইবে তা পাবে, কিন্তু তুমি যেটা পাবে তোমার পড়োশি ডবল পাবে তোমার থেকে। এই প্রথম লাইনটা শুনে অত খুশি হয়ে গেছে, দ্বিতীয় লাইনটা শুনতে পারে না। তারপরে গ্রামে গিয়ে ও গিয়ে ধান খেয়ে বেতালকে বলছে, আমার দোতলা বাড়ি হয়ে যাক। তো দোতলা বাড়ি হয়েছে তো পড়োশির কত, চারতলা বাড়ি হয়ে গেছে। তো দোতলা বাড়ি হয়ে তার আনন্দ হচ্ছে না, ধরো চারতলা কেন হয়ে গেল। তো ও চিন্তা করছে, আমার চারতলা বাড়ি হয়ে যাক। ওর চারতলা বাড়ি হয়ে তো আটতলা বাড়ি হয়ে গেছে। আর এ ঘরে গিয়ে যত ভারে বেশি সম্পত্তি বাড়াচ্ছে, যত সম্পত্তি বাড়ছে তত দুঃখ বাড়ছে, ও ডবল পেয়ে যাচ্ছে। শেষে দেখলো, ঠিক আছে বেটা, আমি যা পাচ্ছি তা ডবল পাচ্ছিস, এবার দেখাচ্ছি তোমাকে। এটা বুদ্ধি খাটানো। দুঃখের ধরে কি হলো, বেতালকে ধান করে বললো, হে বেতাল, আমার একটা চোখ কানা করে দাও। একটা চোখ কানা হয়ে গেছে, তো পড়েছি দুটো চোখ কানা হয়ে গেছে। আর সেটা দেখে খুব আনন্দ, আহা কি একটা চোখ ফুটে গেছে আর দুঃখ নেই, ঘুরতে দুটো চোখ ফুটে গেছে। এই ভৌতিক জগতে এরকম। তো ব্যাপার হচ্ছে আমাদের যে আলোচ্য বিষয়, যেখানে কেউ ভক্তি করে, আমরা ভক্তি জীবনে এসেছি, কিন্তু আমাদের ভিতরে ক্রোধ আছে, হিংসা আছে, দম্ভ আছে, মাশ্চর্যতা আছে। আর যতক্ষণ এই সমস্ত গুণাবলীগুলি থাকবে ততক্ষণ আমাদের ভক্তি হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই ভক্তি তমগুণের ভক্তি হবে বলে আমাদের জানতে হবে। তো অপরকে দেখাতে হবে না, প্রকাশ করে আমার নিজেকে অনুভব করতে হবে। ও, আমি ক্রোধ কেন বারম্বার আসছে, আমি তো 10 বছর ধরে ভক্তি করলাম, আমার ক্রোধটা কেন যাচ্ছে না? আমি ভক্তিটা করছি তমগুণের ভক্তি করছে। কেন হিংসা আসছে, কেন দম্ভ আসছে, মাশ্চর্যতা আসছে? হ্যাঁ, এটা তমগুণের ভক্তি। তো চারটে হলো কি কি বলো, প্রথমটা কি ক্রোধ, তারপরে হিংসা, তারপরে দম্ভ, তারপরে আরেকটা আছে ভেদদর্শী। এইটা সব থেকে ডেঞ্জারাস। সরবি ভিন্ন দিক ভাব মই কুর্যাচ্ছতাম। ভিন্ন দিক, ভিন্ন দিক মানে ভেদদর্শী। এই ভেদদর্শীটা তুই লেখে রাখ। এই তাৎপর্য পরে বলবো, যে সব থেকে ডেঞ্জারাস আছে এটাই, এটা পরে বলবো আর বুঝিয়ে বলবো। তো এটা হয়ে গেল সত্যগুণের ব্যাপার হয়ে গেল। তারপরে রজগুণ, তো রজ তমগুণে হলো, এখন রজগুণে বলবো। হ্যাঁ, তমগুণটা বললাম, এখন রজগুণটা বললো, ঠিক আছে। তো রজগুণে বলা আছে, বিষয়ান অভিসন্ধ্যায় যশ ঐশ্বর্যম এ বাবা অর্চাদৌ অর্চয়ত য মাম পৃথক ভাব স রাজস। সে হচ্ছে রজগুণের ভক্তি করছে, তার ভক্তি হচ্ছে রাজসিক ভক্তি। এরও সেরকম কয়েকটা গুণ আছে, সে ভক্তি করছে কিন্তু বিষয়ে, বিষয়ের প্রতি আসক্তি আছে। শুধু বিষয় নেই, যশ, আমি বড় পজিশন পাব, আর ঐশ্বর্য, আমার ঐশ্বর্য থাকবে। তো ভক্তি করছে, খুব নিষ্ঠার সে ভক্তি করছে, কিন্তু বড় পজিশনটা আমি ছাড়ব না, আমার পজিশন কেউ বাহির করতে পারবে না। কেন? আমার পজিশন থাকলে ঐশ্বর্য থাকবে। আমাদের পজিশন থাকে, আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু ফ্যাসিলিটি থাকবে। এই উদ্দেশ্যে যে কেউ ভক্তি করছে,
তাদের কথা বলা সবার কথা না কেউ যদি অনেক পজিশন পেয়ে টাকা পয়সা ঘর বাড়ি পেয়ে ভগবানের সেবায় পূর্ণ মাত্রায় লাগাচ্ছে অসুবিধা নেই কিন্তু এই সুযোগটা পাচ্ছি বলে আমি পজিশনটা ছাড়ব না এই যে ঐশ্বর্য যে রকম গুরু মহারাজ আমি যখন আগে বহু বছর আগের কথা গুরু মহারাজ তো বারো বছর ধরে একাধিক ভারত ছেড়ে বারে যান না তাই ইন্ডিয়ান সার্টিফিকেট মানে সিটিজেনশিপ পেয়ে তোর সব জায়গায় ঘুরে প্রচার করছেন সব সময় এরোপ্লেনে ঘুরছেন তখন আমরা বলতাম গুরু মহারাজ নাকি আকাশে বছরে অর্ধেক দিন আকাশে থাকে অর্ধেক দিন মাটিতে থাকে তখন আমরা মনে হয় গুরু মহারাজ তো ভালো তো আরামে প্লেনে ঘুরছেন যে কেউ দেখলে মনে করে প্লেনে ঘুরছেন তারপরে কিছুদিন পরে আমি যখন গুরু মহারাজ ঘোরা শুরু করলাম তখন বুঝতে পারলাম গুরু মহারাজ কত আরাম করে প্লেনে ঘুরছে তো প্লেনে তো ঘুরছে তো এই মন্দিরের কাছে সমস্যা ওই মন্দিরের কাছে সমস্যা ওখানে যে সমস্যা সেই যে প্লেনে একটু আরাম করে প্লেনটাকে ভোগ করবে তা তো অবকাশেই নেই তো ব্যাপার হচ্ছে কি যারা ভক্ত জড় ঐশ্বর্যের সুযোগ নেছে কিন্তু জড় ঐশ্বর্যের ভোগ করবার সময় নেই তারা জড় ঐশ্বর্য তাদেরকে খায় না গিলে ফেলে না তারা জড় ঐশ্বর্য থাকে ভগবান সেবার জন্য অত উদ্বেগ নেই অত দায়িত্ব নেই তারা জড় ঐশ্বর্য দ্বারা তারা প্রভাবিত হয় না কিন্তু তমগুণের ভক্ত রজগুণের ভক্ত সে কিন্তু প্রভাবিত থাকে তো সেই জন্য কী হয় না তারা যশ পজিশন ঐশ্বর্য বিষয় এগুলিকে ছাড়তে চায় না তা যেরকম তমগুণী ভক্তের ছিল হিংসা দম্ভ মাশ্চর্য আর ক্রোধ চারটে তো এদের কয়টা আছে বিষয় যশ আর ঐশ্বর্য মনে থাকবে তিনটে কি কি আছে বিষয় যশ আর ঐশ্বর্য আর এদের আছে পৃথক ভাব ভেদভাব সম্বন্ধিত এটা আমি পরে বর্ণনা করব শুধু মনে রাখো তমগুণী হচ্ছে ভিন্ন দৃক মানে ভেদভাব রজগুণী পৃথক ভাব মানে ভেদভাব ঠিক আছে তাহলে দুটো গুণের কথা আমরা শ্রবণ করলাম তারপরে সত্যগুণেরটা সত্যগুণটা বলা হচ্ছে যে যখন সকাম কর্মের ফল থেকে মুক্ত হওয়ার উদ্দেশ্যে পরমেশ্বর ভগবানের পূজা করে কর্ম নির্ধারণ উদ্দেশ্য পরস্মিন বা তৎ অর্পণং যজেত যষ্টব্যম ইতি বা পৃথক ভাব সসাত্বিকা তো সাত্বিক ভক্তিটা কি সাত্বিক ভক্তি হচ্ছে কর্মফল থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে যখন পরমেশ্বর ভগবানের পূজা করে তা সাত্বিক ভক্তি তো ভগবদ গীতা থেকে একটা শ্লোক বলে কেউ বলতে পারবে ভগবদ গীতা থেকে হ্যাঁ কর্ম নিয়ে বাধ্যগ্রস্ত এটা এই স্তর না এটা এর নিকৃষ্ট স্তরটা কর্ম করে যা ফল ইয়ারতে নিচু একটু এটা কি এটা যে বলা হচ্ছে যে কর্মফল থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবানের পূজা কর যত করসি যত অশ্নাসি যত জুহসি দদাসি যত যত তপস্যি যে কৌন্তেয় তৎ কুরুষ মদর্পণ যা কিছু করবে আমাকে আমার উদ্দেশ্যে অর্পণ করো যা খাবে আমাকে অর্পণ করো যা দান করবে আমাকে অর্পণ করলো এটা কেন করে কেন করে না কর্ম নির্ধারণ সকাম কর্মের ফল বন্ধনে পড়বে না কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য তো এটা করে তো এটা সত্যগুণের ভক্তি তো কোন ভক্তিটা ভালো তমগুণ না রজগুণ না সত্যগুণ কোন ভক্তিটা ভালো কোনটা কোনটাই ভালো নয় কেননা এটা সত্যগুণের ভক্তি করছে তো সত্যগুণের ভক্তিটা কি করছে আমি কর্মফল থেকে উদ্ধার উপার্জন করছি শুভা শুভের ফলের মুক্তা কর্মের শুভ আর অশুভ এই ফল থেকে মুক্তি পাওয়ার জন্য যে ভগবানকে আমরা অর্পণ করছি কালকে আমি বলছিলাম ক্লাসে
যে আমার ভালো করে পিজ্জা পাস্তা সব বানাচ্ছি, খাওয়ার আগে কি করছি না ভগবানকে অফারিং করছি। আমাদের বলা হয়েছে যা খাবে ভগবানকে অফারিং করবে, অফারিং না করলে কি হবে, হ্যাঁ পাপ হবে, তুমি চোর হবে। তো ভালো রান্না করা হলো তো খাওয়ার ভগবান আপনি একটু খেয়ে নেন, তাহলে আমার যেন পাপ না হয় আর নাকি। আমরা কি ভগবান পৃথিবীধান জন্য করছি না, আমাকে পাপমুক্ত করবার জন্য করছি কর্মফল থেকে। তো এইখানে সত্যগুণের ভক্তিতে সেটাকে বলা হচ্ছে যে কর্মফল থেকে মুক্তি পাওয়ার জন্যে যে ভগবানকে অর্পণ করছে সেটা হচ্ছে কি না সত্যগুণের ভক্তি। তো এখানেও সে একই শব্দ ব্যবহার করা হয়েছে, পৃথক ভাব সসাত্বিকা। এখন আমরা এই শব্দটি উপরে আলোচনা করব। এটা কি জিনিস, যেটা কি তমগুণ ভক্তের মধ্যে রয়েছে, রজগুণ ভক্তের মধ্যে রয়েছে, সত্যগুণ মধ্যে রয়েছে, এটা সব থেকে ডেঞ্জারাস। তো তমগুণ ভক্তের মধ্যে বলছে ভিন্ন দৃক ভাব, রজগুণ বলা হচ্ছে পৃথক ভাব, সত্যগুণ সময় পৃথক ভাব, মানে একই জিনিস, ভেদদর্শী, মানে সেপারেটিস্ট মেন্টালিটি, সেপারেটিস্ট মেন্টালিটি। সে সবাইকে নিয়ে চলতে পারবে না, আলাদা একটা আমি থাকবো, আমি সেপারেট হয়ে থাকব। মানে মানুষকে কিভাবে মায়া মোহিত করে, আমার একটা ভাগনা ছিল খুব সংস্কৃত পণ্ডিত, সে বুঝে টুঝে শাস্ত্র, ভালো শাস্ত্র জানে, খুব শাস্ত্র জানে। তো মায়াপুরে আসলো আর খুব ভজনশীল, মায়াপুরে কিছুদিন থেকে বললো মামা এখানে আমি আর থাকতে পারবো না। কেন না, আপনার স্কুলে বহু ঐশ্বর্য, এখানে এই ঐশ্বর্য ভক্তি হয় নাকি, অত ঐশ্বর্য ভক্তি হয় না। তো গিয়ে বাবাজি হয়ে গেল সেখানে, তারপরে বাবাজি ছেড়ে টেড়ে দিয়ে এখন মঠ মন্দির করে আছে। তা আমি অবজার্ভ করছি কি ইস্কনে বহু ঐশ্বর্য, কিন্তু আমি তো পুটি মাছ ছোট, তাই না, আমার কোনো প্রাধান্য নেই এখানে। কিন্তু আমি যেটা ছোট মঠ করি, কিন্তু আমি সেখানকার মহন্ত, আমি মনকে বোঝাচ্ছি ইস্কনের ঐশ্বর্য এখানে ভক্তি হবে নাকি। ছোট মঠটা যে করছে ঐশ্বর্যটা কম, কিন্তু আমি এখানকার মালিক। কীভাবে সূক্ষ্মভাবে আমাদের মায়া প্রতারিত করে, ভেদদর্শী, এই যে সেপারেটিস্ট মেন্টালিটি। প্রভুপাদ বিভিন্ন প্রকারের আমরা দেখছি ইস্কনে কীরকম এই ভাব দিয়ে সেপারেটিস্ট মেন্টালিটিটা অনেক সময় দেখা যায়। আমাদের ভিতরে গলতা আছে, আমি ইস্কন ছেড়ে চলে যেতে প্ল্যান করছি, কোন একটা ভাবে ম্যানেজমেন্ট উপরে চাপিয়ে দিচ্ছি, এরকম ম্যানেজমেন্ট থাকা যায় নাকি, এটা করে নাকি সেটা। কিন্তু আসলে কিন্তু আমার প্রবলেমটা আছে, ম্যানেজমেন্ট প্রবলেম নয়। তা এটা সেপারেটিস্ট মেন্টালিটি। খুব সূক্ষ্মভাবে আমরা যদি বিচার করব, এই সেপারেটিস্ট মেন্টালিটিটা সব থেকে ডেঞ্জারাস, সব থেকে সেপারেটিস্ট। তমগুণের সেপারেটিস্ট, রজগুণের সেপারেটিস্ট, সত্যগুণের এই যে ভেদদর্শী, এটা বুঝিয়ে বলবো আপনাদের। তমগুণের ভেদদর্শী, তমগুণ যারা ভক্তি ভক্ত তারা ভেদ দর্শন করে, কার মধ্যে ভেদ দর্শন করে আগে যারা শুনেছে বলো, মনে রেখেছ? তমগুণ ভক্তি যে করে কার মধ্যে ভেদ দর্শন করে, হ্যাঁ কার সঙ্গে? অপর জীবের সঙ্গে নিজের ভেদ দর্শন করে, ঠিক আছে, মনে থাকবে? অপর জীবের সঙ্গে নিজের ভেদ দর্শন করে, তার ফলে কি হয় না, তার ভালোটা আমার ভালো বলে মনে করে না, তো সে আলাদা আমি আলাদা, তার দুঃখ আমার দুঃখ বলে মনে করে না। তমগুণী ভক্ত ভেদ দর্শন, অপর জীব সঙ্গে নিজের ভেদ দর্শন করে, সেই জন্য তাদের মধ্যে এই হিংসা আসে, মাশ্চর্যতা আসে। অপরকে যদি নিজের বলে মনে করতো মাশ্চর্যতা আসবে? আমার পাশের বাড়ির ছেলে যদি ভালো একটা মেয়েকে বিয়ে করলো আমি জলে পড়ে মরব, আমার ছেলে যদি ভালো বৌমা পেলো আমি জলে পড়ে মরব, মরব কেন মরবো না, এটা আমার, তাই না? তো ঠিক সেই রকম এই ভেদ দৃষ্টিটা, তমগুণী যে ভক্ত হয়
तार मध्य अपर जीवर संगे निजर भेद दर्शन करे ताई से रेगे जाए ताई हिंसा करे दाम्भिकता भाव आसे मास्तरता भाव आसे जे अपर संगे जो भेद देखे से सह्य करते पारे ना अपर के जो निजर संगे मन करत अपर जो भल खेल से आनंद पेदा कत भक्त आम तो संगे अभिन्न एटा गल हाँ तम गुण में भेददर्शी आ रजगुण भेददर्शी कार संगे भेद देखे किए बोलते पारे किए मन रखे भगवान संगे निजर भेद दर्शन करे भगवान संगे निजर भेद दर्शन करे तार माने कि भगवान संगे भेद भगवान संगे एक मन करवा ना कि भगवान संगे हमें एक एक ना भगवान संगे हमें एक ना अलादा एक भगवान हमें जे जीव से ही शिव जनता जनार्दन भगवान संगे भेद देखा हाँ जत्र जीव तत्र शिव ना कि बला ना बांगल बोले ना से आलदा यहाँ गोलिया में से फैलबाना भगवान संगे निजेके एक मन करा माने कि एक मन करा माने भगवान सुख आज आमार सुख प्रेम भक्ति चरम स्तर अच्छे यटाई भगवान सुख आम भगवान ऐश्वर्य देखे आम आनंद पाब किंतु जरा रजगुणी भक्त तारा से निजर जश देखे निजर जशर जन भगवान और गुरु और कृष्णर की इच्छा भक्त मान कि गुरु कृष्णर इच्छा अच्छे आमार इच्छा एखे जो भेददर्शी बला अच्छे गुरु कृष्णर इच्छा एक आमार इच्छा और एक এটা যে রজগুণী ভক্তের লক্ষণ থাকবে যে গুরু কৃষ্ণ কি চায় তার ইচ্ছা সঙ্গে আমার ইচ্ছা নাই গুরু কৃষ্ণের কিসেতে সুখ আমার সে বিচার নেই তার মানে আমি নিজেকে গুরু কৃষ্ণ সঙ্গে একাত্মতা মনে করছে না সেজন্য বলা আছে তত মায়া এই ভৌতিক জগতে আমরা পড়েছি ভগবানের মায়াশক্তি দ্বারা तो ताक उद्धार पता बुद्ध आ भजते तम गुरु देवता आत्मा जे बुद्धिमान व्यक्ति से गुरु के देवता आत्मा मान निजर आत्मा निजे थक अभिन्न बोले मन करेंगे अर्थात गुरुर सुख कृष्णर सुख अमार सुख गुरुर कृष्णर इच्छा अमार इच्छा गुरु कृष्ण एक रकम चाहिए और आम आर एक रकम चाहब यहाँ ভক্তি শুদ্ধ ভক্তির লক্ষণ নাই তো সেই জন্য যারা রজগুণের ভক্তি করে তাদের উদ্দেশ্যটি কি থাকে আমি কিছু করেছি আমি ছাড়বো না এটাকে আমার যশ আছে প্রতিষ্ঠা আছে লোক জানছে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে গুরু নির্দেশটা তখন আমি বাদ দিয়ে দেব আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে গুরু বললে আমি শুনতে পারবো না খ্রিস্ট উপদেশ আমি তো গ্রহণ করতে পারবো না কারণ আমার যশ চলে যাবে মান চলে যাবে তখন আমি গ্রহণ করতে পারবো না তো সেটা আছে এই রজগুণ যে ভক্ত তো তার এই এই পৃথক ভাব তমগুণ হচ্ছে অন্য জীবের সঙ্গে নিজেকে পৃথক মনে করা আর রজগুণ হচ্ছে ভগবান গুরু থেকে নিজেকে পৃথক মনে করা ভগবান গুরু থেকে নিজেকে পৃথক মনে করা মানে কি গুরুর নির্দেশ কৃষ্ণের নির্দেশকে পালন না করা তাই বলা আছে ভক্ত হওয়া মানে আমার সব ভালো হবে তা নয় ভক্ত হওয়া মানে কৃষ্ণের ইচ্ছা সঙ্গে আমার ইচ্ছাটাকে আমি মিলিয়ে চলছি কৃষ্ণের ইচ্ছা আছে আমি বড় পোস্ট পাবো আমি সুখে থাকব আমার ঐশ্বর্য থাকবে বিজনেস ভালো চলবে সুন্দর স্ত্রী পাবে চাকরি পাবে ভালো কৃষ্ণের ইচ্ছা আছে এগুলো আমি পাবো না সেটাও ভালো এটাকে বলা হচ্ছে ভক্তি লক্ষণ প্রভুপাদ বলছে ভক্তি মানে কৃষ্ণের ইচ্ছা সঙ্গে সামিল হয়ে আমরা যাব একাত্মতা কৃষ্ণের সঙ্গে একাত্মতা গুরুর সঙ্গে একাত্মতা তা না হলে কি হবে এই পৃথক ভাব পৃথক ভাবে দেখছে তো তমগুণের হয়ে গেল রজগুণের হয়ে গেল তমগুণ কার সঙ্গে পৃথক দেখবে তমগুণে
अन्न जीवर सामने रजगुण भगवान और सत्यगुण सत्यगुण बुझते पे तो सत्यगुण सब धरते पे सत्यगुण भक्त की करवे एक लाइन बोल कौन कौन भक्ति के सत्यगुण बोला हमें शुभ बोल कौन गुण भक्ति का सत्यगुण भक्ति बोला हमें रजगुण लक्षण तो बोल बुझते पार तमगुण बुझते पार सत्यगुण कहा कि कर्मफल थे मुक्ति पावर जने जो भगवान अर्चना करे कर्मफल थे मुक्ति पावर जने कर्म निराहारम उद्देश्य परस्मिन बा तत् अर्पण कर्मफल थे मुक्ति पावर जने परस्मिन माने परमेश्वर भगवान के तत् अर्पण जे कर्मफल अर्पण करे जजे तो जष्टव्यम जे तार जजना करे पूजा करे सत्विक से सात्विक तो एखान पृथक भाव बोला आई पृथक भावता कि पृथक भावना आक्ति ये भल कि सुना ना बुझते पर भक्ति और मुक्ति के आलदा बोले मन करा ठीक है कारा मुक्ति पाए कौन साधकार मुक्ति पाए कर्मी ज्ञानी योगी भक्त ये चार जन के मुक्ति पाए कारा ज्ञानी मुक्ति पे कुछ जाए चल ज्ञानी मुक्ति पाए तो भक्तरा मुक्ति पाए ज्ञानी मुक्ति पावे ना ज्ञानी मुक्ति है भक्त मुक्ति है मुक्ति है कि ना कीरक मुक्ति है असल मुक्ति आत्यंतिक मुक्ति क्योंकि जदि क्यों ये मुक्ति थे भक्ति के आलदा गली मन करे तो सी हे पृथक भाव से भक्ति मुक्ति के आलदा गली मन कर असल मुक्ति जो आत्यंतिक मुक्ति यथार्थ मुक्ति मान कि भगवान चरण कमले पूर्ण आश्रय नवा शरणागत हवा ठीक समय राजी तुम्हारा अमार कथा राजी ताल क्यों बोलबे जिज्ञास कर कि उल्टो कथा अपनी बोलते फालतू कथा कार आश्रित हाल से मुक्त है ना कि मुक्त के जे कारो आश्रय नहीं से ना मुक्त पर आपने बोलते भगवान आश्रित है से मुक्त हवे कि कहता हम तर आश्रित है गला तर अधीन है गला हम तो भगवान अधीन है गला ताल मुक्त हलम कि करे तर अधीन थे मुक्त हो जाए जन्म मृत्यु जरा भेत मुक्त हे से तो कुछ ना कल के बोले जदि आपने जो प्रश्न करवे आप भगवान शरणागत हवा भगवान आश्रय करा से चरम मुक्ति क्यों प्रश्न करवे कार आश्रय थे मुक्त हल कि बोल भगवान अधीन आम थकल मुक्त हलम कि प्रकृत स्थिति जगत गुरु बहु बोल सीटा मोर स्वरूप स्थिति आर कि भगवान अधीन है आम कि मुक्त हला हाँ भगवान मुक्त पुरुष तार अधीन हम मुक्त हो गल भगवान चावटा मार चावा तई आम मुक्त हो गल भगवान अधीन है आम कि मुक्त हलम भगवान बोल से भक्त भगवान अधीन ना भगवान भक्त अधीन के कार अधीन अहम भक्त पराधीन अस्वतंत्र भेदी जाओ भक्त भक्ति करे भगवान शरणापन्न जो है तक के कार अधीन है भगवान भक्त अधीन है तो से जो से चरम मुक्ति बुझ पार्ल यू चरम मुक्ति पाए तो भगवान अधीन है चरम मुक्ति बोला यही जे भगवान भक्तर अधीन हो जाए तो यह वर्णना देखल तीन प्रकार भक्ति तो तीन प्रकार जो भक्ति विभिन्न विभिन्न गुण देखल सेपरेटिस्ट मेन्टालिटी सेपरेटिस्ट मेन्टालिटी की ना हमारा जो भौतिक जगत आसलम क्या आसलम एखने त
তার মূল গোড়া কারণটা কি? ভৌতিক জগতে আসার গোড়া কারণটা কি মায়া? মায়া কি আমাদের ভৌতিক জগতে নিয়ে এসছে কি? হ্যাঁ কি না? তাহলে ভৌতিকতা আসার আগের অবস্থাটা কি? কেন আমরা ভৌতিকতা আসছি? আমাদের ভগবান সাথে নন কোঅপারেটিভ মেন্টালিটি, অসহযোগিতা, বিদ্রোহ, জীবের বিদ্রোহ ভাব, এইটা একদম আমাদের রক্তে ঢুকে গেছে। বিদ্রোহ করতে আমার সবাই ভালোবাসে না? ইনকলাব জিন্দাবাদ আমাদের বলে। বিদ্রোহ ভাবটা এরকম ডেঞ্জারাস একটা। আমরা ত্রিগুণাতীত হতে পারি, রজগুণ তমগুণ সত্যগুণকে অতিক্রম করতে পারি, কিন্তু বিদ্রোহ ভাবকে অতিক্রম করতে পারবো না। বুঝতে পারছ? কেন বিদ্রোহ ভাবটা আমাদের ভিতরে রয়েছে? আমার রজগুণ তমগুণ সত্যগুণের সংস্পর্শে আসার আগে, রজগুণ সত্যগুণ তমগুণের সংস্পর্শে আসলে আমরা কুকর্ম সুকর্ম করব, পাপকর্ম করব, ভালো করব, মন্দ করব। কিন্তু রজগুণ সত্যগুণ তমগুণ আসলাম কেন মহারাজ? কি জন্য আসলাম আমরা? এই যে মায়া ধর কেন আসলাম? কি জন্য আমরা মায়ের সংস্পর্শে আসলাম? হ্যাঁ, ভগবান সঙ্গে বিদ্রোহ ভাব, অসহযোগিতা ভাব, এইটা জীবের হচ্ছে আসল আমাদের বন্ধন। এটা হচ্ছে গোড়ার গোড়া কারণ। এটা গোড়ার গোড়া কারণ হচ্ছে এটা ভগবান, এই বিদ্রোহ ভাবটা। যে আমরা ভগবানকে সহ্য করতে পারি না, এই জন্য মহারাজ বলছিলেন যে আমরা কেউ যদি ভালো মেয়ে বিবাহ করলো, ভালো ঘর বাড়ি পেল, আমরা সহ্য করতে পারি না। আমরা জ্বলি, ভাই এ অত পেয়ে গেল, অত বড় পজিশন পেয়ে গেল, অত ভালো করলো। তো মহারাজ বলছেন যে গোলক বৃন্দাবনে এ কৃষ্ণ অত আকর্ষণীয়, যে কৃষ্ণ শব্দের মানে তো আকর্ষিত, যে কৃষ্ণ যে সবাইকে আকর্ষণ করে। আমার টাইম হয়ে গেছে নাকি? কয়টা? হ্যাঁ, যে সবাইকে আকর্ষণ করে তার নাম হচ্ছে কৃষ্ণ। তো কৃষ্ণ কাকে আকর্ষণ করে? কি আমার ক্লাস আগে শুনেছ? কৃষ্ণ কাকে আকর্ষণ করে কেউ শুনেছ? সমস্ত ব্রজবাসীদেরকে আকর্ষণ করেছে, তাই না? শুধু ব্রজবাসীদেরকে কি আকর্ষণ করেছে? ব্রজের পশু পাখিদেরকে আকর্ষণ করেছে। শুধু কি পশু পাখিদেরকে আকর্ষণ করেছে? কাকে? স্থাবর জঙ্গম নদী পর্বতকে আকর্ষণ করেছে। শুধু কি নদী পর্বতকে আকর্ষণ করেছে? আর কৃষ্ণ দ্বারা কারা আকৃষ্ট হয়েছে? স্বর্গের অপ্সরারা আকৃষ্ট হয়েছে, তাই না? কৃষ্ণ অত আকর্ষণীয়, স্বর্গের অপ্সরার কথা বাদ দাও, বৈকুণ্ঠের লক্ষ্মীদেবও আকৃষ্ট হয়ে গেছে। এসছিল না? কোথায় এসছিল লক্ষ্মীদেব? হ্যাঁ, আর শ্রীবনে, শ্রীবনে তপস্যা করলো, এটি সুযোগ খুঁজল, এটি আমি একটু রাসলীলাকে যোগদান করবো। বহু তপস্যা করলো বেল বনে। ভগবান বললো, না তুমি তো বৈকুণ্ঠের রানী, এখানে ঢুকতে হলে তো এই গোপীদের অধীনে থাকতে পারবে? তুমি রানী এত বড়, গোপীরা কি করে? গোপর গোবর গোটায় ঘুরতে পারে, ঘুরতে পারে, ঘুরতে পারে, তৈরি করে, তাদের দাসী হতে পারবে? এই যে অহংকার, লক্ষ্মীদের অহংকার নাই। কি করে আমাদের এই ভৌতিক জগতে এই যে অহংকার, সেইটাকে ব্রজগোপিকাদের মাধ্যমে ভগবান একটা কি উন্নত শিক্ষা আমাদেরকে দিচ্ছেন? আমি সমস্ত চিন্তা করি যে যে সব থেকে বড় শ্রেষ্ঠ মহান কৃষ্ণ, সে গোলক বৃন্দাবনে কি করে? কেউ জিজ্ঞাসা করে, আপনি কোন ভগবানকে মানে না কৃষ্ণকে মানে? কৃষ্ণ কোথায় থাকে? গোলক বৃন্দাবনে। কি করে সারাদিন? কি করে? গরু চড়ায়। ভগবান আর কোনো কাজ পেল না? আরে অনন্তকোটি ব্রহ্মাণ্ডের প্রমাণে বড় থার্ড বার থাকবে, অফিস থাকবে, টেলিফোন থাকবে, গাড়ি থাকবে, সিকিউরিটি থাকবে, তো ভগবান কি করছে? না, গরু চড়াচ্ছে। গরু চড়ায় কারা? হ্যাঁ, কারা? গায়ালেরা।
আমাদের জানো তোমাদের বাংলাদেশে আছে কি না, আমাদের নদী আমাদের মায়াপুরে বললে গোয়ালদের 80 বছরের একটু বুদ্ধি হবে, মানে ওদের ওদের কোনো বুদ্ধি টুদ্ধি নেই, আর বুদ্ধি লাগে না, গরু চড়াতে বুদ্ধি লাগে, মানে গ্রামে গঞ্জে যে কোনো লোক কোনো কাজের নেই, বেকার লোক, এই যা গরু চড়া যা, তা গরু চড়াতে পাঠে ভগবান, সে অত বড় মালিক আর কোনো কাজ পেলো না, এই গরু চড়াটাকে বেছে নেন, কেন জানা ভগবান খুব চালাক, কৃষ্ণ খুব চালাক, সেসব মাথা ব্যথার কাজগুলো ব্রহ্মাকে দিয়ে দিয়েছে, বিষ্ণুকে দিয়ে দিয়েছে, শিবকে দিয়ে দিয়েছে, এইরকমটা কাজ নিয়েছে, ওকে আর স্ট্রেস ম্যানেজমেন্ট করতে যেতে হবে না, অত চিন্তা থেকে মুক্ত হবে না, খুব চালাক আছে না, এই হচ্ছে শ্রেষ্ঠ ভগবান। আর শ্রেষ্ঠ ভক্তকে গোবর গোটেই, যারা গুটে ভাবে গোবর গোটেই, মানে জগতে এ থেকে নিকৃষ্ট কাজের কিছু আছে, যে ঘুটে পারবে বসে বসে, কোনো কাজের নেই, মগজ নেই, গোবর গুটাবে। তো ভগবান বলছেন তুমি তো এদের অধীনে থাকতে পারবে না, এই ব্যাপারে আমি হয়তো আগে তোমাদের বলেছি, এই গোবর গোটানো স্টোরি শুনেছ তোমরা, হ্যাঁ গোপীদের, হ্যাঁ কে শুনেছ না, ভক্তি চৈতন্য মহারাজ বলছিলেন এই কংস প্রতিদিন অসুর পাঠাচ্ছে কৃষ্ণকে মারবার জন্য, সকালে একটা অসুর পাঠাবে, দুপুরে একটা পাঠাবে, সন্ধ্যায় একটা পাঠাবে মারতে, কৃষ্ণ তো গোচারণে যান, গোচারণে গিয়ে তো গরু চড়াতে হয় না, গরু তো ছেড়ে পালাবে না, সঙ্গে সঙ্গে থাকে, তো খেলাধুলা করতে থাকে, খেলতে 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 এতে মগ্ন হয়ে যায় যে খাওয়ার সময় ভুলে যায়, ঠিক দুপুর হলেই একটা অসুর আসবে, কৃষ্ণ তাকে মেরে ফেলবে, তখন তার বন্ধুদের মনে এই এখন খাওয়ার টাইম হয়ে গেল, ঘড়িতে নাই, এটা অসুর মারলো বলে খাওয়ার টাইম হয়ে গেছে আমাদের এখানে, সেটা আবার অসুরকে আমরা খেটে দিয়ে আবার খেলতে থাকবে, খেলতে থাকবে, ঘরে যাওয়া ভুলে যাবে, আবার অসুর আসবে তাকে মারবে, ও এখন ঘরে যাওয়ার টাইম হয়ে গেছে আমাদের, মানে এইরকম হয়ে গেছিল। তো কংস দেখছে যাকে পাঠাচ্ছে মারবার জন্য সারা ফিরছে না, কী করে ফেরবে, যদ্গতা না নিবর্তন্তে তদ্ধাম যে ভগবানকে যায় ফেরে নাকি, সারা ফিরছে না। তো কংস চিন্তা করছে তাহলে আমাকে আমি গিয়ে দেখি কী হচ্ছে ওখানে, এই বৃন্দাবনে কী হচ্ছে, যে যাচ্ছে আর ফেরছে না। তো কংস তখন কী করছে না, একটা সে কংস সব বেশ পোশাক পরে এসেছে বৃন্দাবনে গিয়ে দেখবে, ঠিক বৃন্দাবনের বর্ডারে যখন পৌঁছেছে তো একটা বুড়ি এসেছে হাতে লাঠি নিয়ে, এক কংস সেখানে দাঁড়া, এক পাগাবে না, কংস কী হ্যাঁ মথুরার সম্রাট, এ বুড়ি অত সাহস আমাকে এরকম বলছে, হ্যাঁ তুমি বুড়ি কে, আমি কেন মথুরা সম্রাট, সম্রাট মানে এক পা আসবে না, আমাকে তুমি ঠেকাতে পারবে, জবরদস্ত ঢুকে পড়েছে, যখন ঢুকে পড়েছে সঙ্গে ছোট্ট একটা মেয়ে হয়ে গেছে, সে বুড়ি ছিল পূর্ণমাসী, পূর্ণমাসী যোগমায়া শক্তি প্রভাবে সে কংসের বাচ্চা ছোট মেয়ে করে দিয়েছে। তখন পূর্ণমাসী বলছে কংস তুমি বৃন্দাবনে ঢুকতে চাও তাহলে তোমাকে যোগ্যতা অর্জন করতে হবে, কি যোগ্যতা অর্জন করতে হবে না, তোমাকে পড়াশোনা করতে হবে, ট্রেনিং নিতে হবে, কী ট্রেনিং নিতে হবে না, ট্রেনিং নিতে হবে তোমাকে যত গরুগুলো যখন পায়খানা করে না, ওই গোবরগুলো গুটিয়ে গুটিয়ে একজুট করতে হবে তোমাকে, কনসার তো আমাকে ছোট মেয়ে শরীর হলে কেউ ভিতর তো কনসার না, হ্যাঁ আমি এটা করবো না, তখন পূর্ণমাসী লাঠি দেয় হ্যাঁ করবো না, অনুভব করতে হবে, ভয় পেয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ করবো করবো, তো সব গোবরগুলো গুটিয়েছে, গুটিয়ে গুটিয়ে এক জায়গায় করছে, তো এক জায়গায় করে বলছে তাহলে এখন আমি যোগ্য হয়ে গেছি, আমি এখন বৃন্দাবনে প্রবেশ করবো, না না কংস তুমি তো এই ক্লাস 1 পাস হলো, তুমি গ্রেড 2 করতে হবে এখানে, তো গ্রেড 2টা কী যাবা, গ্রেড 2টা আছে, গ্রেড 1-এ তো গাই গরুরা পায়খানা করে মাটিতে পড়ে যেত তুমি তোলে নিয়ে আসত, গ্রেড 2 হচ্ছে কি তুমি পায়খানা করবে মাটিতে পড়ার পূর্বে তোমাকে কি ধরতে হবে, এটাকে হাত দেখে ধরে নিয়ে আসতে হবে, তো কংসের তো আরও অহংকার, হ্যাঁ এ কাজ আমি করবো না, হ্যাঁ করবে না মানে অনুভব করতে হবে, তো ভয়তে ভয়তে করছে, ভয়তে ভয়তে গিয়ে আবার সব গোবর পায়খানা করার আগে উঠে নিয়ে আসছে, নিয়ে আসছে, তো একটা এক সময় একটা গরুর দূরে ঘাস খাচ্ছিল, ও যখন পায়খানা করতে আছে তখন পর্ণমাস বলছে হ্যাঁ দৌড় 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 দৌড়, তো কংস জোরে দৌড়ছে, দৌড়ে দৌড়ে ওই ওখান থেকে পালিয়ে গেছে আর আসে না এদিকে, তখন পর্ণবাসী বলছে বেটা কংস
তুমি সাবধান থাকবে, আর এখানে আসবে না, আবার আসবে তো তোমার গ্রেড থ্রিতে আমাকে ঢুকে দেবো তোমাকে আবার। কনসাস এই দিন থেকে আর যায় না ওখানে, বৃন্দাবন ভয়তে যায় না। তো এটার কথা হচ্ছে কি, ব্রজবাসী ব্রজ ভাব আনতে হলে তাহলে কতটা আমরা নিজেকে নিম্ন নিম্ন অধীন বলে মনে করতে হবে, আমাদের তুলনা করি আমার নিজস্ব ভাবের সঙ্গে, এই তাহলে কত দূরে আমার রয়েছে, মানে কি ভাব নেলে আমরা ব্রজবাসীদের যে ভাব, আমরা প্রেম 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 বহুত লেকচার দিচ্ছি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রেম, কিন্তু ওই স্তরে আমরা আসতে পারব? সেটা যদি জীবনের লক্ষ্য হয়, আমাদের জীবনকে সেই চেষ্টা আছে, এই চেষ্টা তো নাই। তো সেই জন্য এখানে বলা আছে কি, আমাদের কৃষ্ণের পজিশন, তার ভক্তের পজিশন আর আমাদের পজিশন। কৃষ্ণের পজিশন কি, তিনি ভক্তের অধীন, ভক্তের পজিশন কি, সে সব থেকে নিম্ন। আমার পজিশন কি, ভগবান সঙ্গে বিদ্রোহ করবো, গুরুদেবের সঙ্গে বিদ্রোহ করবো। যে বিদ্রোহের ভাবটা, ওই ভাবটা আমরা ত্রিগুণাতীত হলেও রক্ষা পাব না, আমরা মুক্তি পেলেও রক্ষা পাব না, যারা মুক্ত পুরুষ। বুঝতে পারছেন মহারাজ আমি কি বলছি, মুক্ত পুরুষ ত্রিগুণাতীত, তারাও এই বিদ্রোহ ভাব থেকে মুক্তি পায় না, আর আমরা কি ছাড়লো, আমরা তো কিছুই নেই। যারা মুক্ত বিদ্রোহ ভাব থেকে মুক্তি পায় না, কি করে বুঝবো যারা মুক্ত পুরুষ তার বিদ্রোহ ভাব আছে নাকি, তারা কার সাথে বিদ্রোহ করে, তো মুক্ত হয়ে গেছে, তাদের মুক্তি পেয়ে গেছে, তাদের বিদ্রোহ ভাব কেন থাকবে, তাদের তো ভোগ নেই বাসনা নেই, ঠিক না? সবাই আপনারা জানেন মুক্ত পুরুষের ভোগ বাসনা আছে, আছে কি না, নেই। মুক্ত পুরুষ তো বিদ্রোহ থাকতে পারে, তাতে বাসনা নেই বিদ্রোহ থাকবে কেন? প্রভুপাদ বলছেন এই তথাকথিত মুক্তিকামী যারা নিরাকার ব্রহ্মে সাযুজ্য মুক্তি পেতে চায়, তারা সাধারণ কর্মী থেকে আরো বেশি ভোগকামী, আরো বেশি বিদ্রোহী। কি করে তারা মুক্তকামী, মুক্ত পুরুষ তার নিরাকার ব্রহ্মে লীন হচ্ছে, তারা সাযুজ্য মুক্তি পেয়েছে, ব্রহ্ম সাযুজ্য পেয়েছে, ঈশ্বর সাযুজ্য পেয়েছে, তারা কি করে, আমরা তো কর্ম কর্মী, আমাদের ভোগ ভোগবাদী, এরা তো মুক্ত পুরুষ। তো প্রভুপাদ বলছেন এরা হচ্ছে চরম ভোগবাদী। কি করে হতে পারে চরচন্দ্র প্রভু, যারা মুক্ত পুরুষ সাযুজ্য মুক্তি পেয়ে গেল, তারা ভগবান তো লীন হয়ে গেল, তারা চরম ভোগী হবে কি করে, চরম ভোগবাদী, চরম বিদ্রোহী, ভগবানের চরম বিদ্রোহী কি করে হবে? প্রভুপাদ বলছেন দেখ, এই জগতে আমরা বিদ্রোহ করছি, আমরা ভোগ করবার বাসনা আছে, আমরা ভোগ করছি, ভগবান যা দিয়েছে তার মধ্যে ভোগ করছি, কিন্তু এই মুক্তিকামীরা এইসব ভোগে সন্তুষ্ট নয়, তারা বলছে আমরা ভগবানের মতন ভোগ করব, ভগবান সঙ্গে এক হয়ে যাব, ভগবান সঙ্গে লীন হয়ে যাব। তো বেশি ভগবাদী না কম ভগবাদী হলো, তো বুঝতে পারছো না হাঁকরি বসে আছে, বুঝতে পারছ? প্রভুপাদ বলছেন যারা এইরকম মুক্তি চায়, ভগবান সঙ্গে এক হয়ে যাবে, লীন হয়ে যাবে, তাদের ভোগের বাসনটা বেশি। কেন? ভৌতিক জগতে আমরা তো ভগবানের জড় মাকে নিয়ে ভোগ করি, বাসনা আছে, কিন্তু ওদের বাসনটা তাতে চরিতার্থ হচ্ছে না, এইটুকু হয় নাকি, আমি ভগবানের মতো ভোগ করব। এই মুক্তিকামী সেজন্য ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলে অশান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। এই যে নিষ্কাম কথাটা তখনই যথার্থতা হবে, শুধু সত্ত্বগুণ রজগুণ তমগুণ থেকে মুক্তি পেলে নিষ্কাম হওয়া যাবে না। আমার মনের মধ্যে কি বিদ্রোহ ভাব রয়েছে, অসহযোগিতা ভাব রয়েছে, যতদিন এই বিদ্রোহ ভাব অসহযোগিতা ভাব থাকবে, তো বিভিন্নভাবে প্রকাশিত হবে, বিভিন্নভাবে প্রকাশিত হবে, কৃষ্ণের প্রতি, গুরুর প্রতি, অথরিটির প্রতি, সাধুগুরু বৈষ্ণবদের প্রতি। আমরা বুঝতে, এটা অত সূক্ষ্ম,
अत सूक्ष्म सूक्ष्म तो हबई ना ये एक कारण जे कारण जगते आसार तो गोड़ा कारण हाँ ये गोड़ा कारण तो से विद्रोह भाव थे से परित्याग ना करते खूब समस्या आम पाप कर्म करते पारी पाप कर्म तो गुणे अधीन कर डेजर हो कि पाप थे मुक्त हल जो विद्रोह थे मुक्त ना ताहले की हबे ना हमरा कोनो दिन हाँ अवस्था के मुक्ति लाभ करते पारबो ना आ विद्रोह तो जाबे की करे भक्तिदेव महाराज बोलछेन हम तो आटके गेलाम कुछ आटकेलाम भगवान कृष्ण कथा सुनछेलाम आकर्षित इति कृष्ण तैना कृष्ण काके आकर्षण करे छे प्रथम बोललाम काके आकर्षण करे छिले कृष्ण हाँ ब्रजवासी शुद्ध ब्रजवासी नहीं आर काके आकर्षण करे छे ब्रज पशुपाखी दरके कितु पशुपाखी ने आर का आकर्षण कर स्थावर जंगम कितु स्थावर जंगम ने आर का आकर्षण कर स्वर्ग अप्सरा जो अप्सरा ने आर का आकर्षण कर लक्ष्मीदेव पर्यंत अरे लक्ष्मीदेव कथा बाद दाओ कृष्ण मध्य अत आकर्षण रही है लक्ष्मी जो पति स्वामी विष्णु के आकर्षण कर विष्णु चाहे हाँ हम कृष्ण दर्शन करी हाँ भागवत वर्णा करना से द्वारका जो भगवान कृष्ण छे चार्टा ऐले ब्राह्मण ऐले मारा गला सतटा ऐले मारा गल से कृष्ण के गालागाली देखे की रकम राजा तुम्हारा बाबा थकते थकते ऐले मारा जामें किस पाप कर तक जदि अघटन घटत राजार दायी हत बाबा थकते थकते ऐले मरे गल बोले जवाबदेह करते हे और एखी बाबा थकते कत ऐले मारा जाने राजार की जवाब दी है तो से जवाब बोल की कर तुम बाबा थकते ऐले क्या मरे गल खूब गालागाली देखे तो किस तो किस बोलो ना तुम अर्जुन सह्य करते पर ना हे कि गालागाली देच ठीक है यार तुम ऐले जन्म है आम पहारा देव मो ऐले मरबे ना एक धनुष बांध दिए बस आज ऐले जन जमराज ना नीते पारे बसे आ ठीक ऐले जन्म हला मारा गल संगे संगे हाँ जो मारा गया तक से ब्राह्मण जहाँ तक गालागाली शुरू कर देखे का गाली देखे अर्जुन के हाँ तुम्हार भगवान जे रखम तुम्हें से रखम एक जो अर्जुन के गालागाली देखे कृष्ण सह्य करते कृष्ण के गालागाली दे ठीक आरोप भक्त के गालागाली देखे अर्जुन चलो चलो हमारे संगे हमारे खोजब क्या ऐलर के लिए तो तक जमाल जमाल गए जमराज के बोल कृष्ण एक ही बेपार ये छोटो छोटे शिशुदे तुम कैन नहीं आम तो नहीं आसे ना तो क्या गल तो खोजे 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 सहस्र शीर्ष विष्णु का गए से ऐलेगुल सब खेलाधूला कर कृष्ण तो नरलीला कर प्रणाम कर प्रणाम कर बोल हे विष्णु भगवान तो अपनी क्या बेकार बेकार ऐलेगुल विष्णु भगवान बोल देख ये ऐले मरबार समय है ना कि आम देखल जे आम तुम्हें दर्शन करते खूब इच्छा हल तो आम देखें ये ऐलेगुल देखने आस नहीं आस तुम्हें आसबे तुम्हें भी दर्शन करल यही तुम नहीं अर्थात लक्ष्मीदेव दूर थको आकर्षित कृष्ण कृष्ण आकर्षण करे मन कि भगवान विष्णु आकर्षित हो जाए तो कत आकर्षण यार थे आकर्षण थकते पारे और का मैं विष्णु थे क्यों बड़ आकर्षण करते पारे कृष्ण विष्णु थे क्यों बड़ आ हाँ कि ना नहीं विष्णु थे बड़ आ कृष्ण तो कृष्ण आकर्षित कृष्ण आम सबा के आकर्षण करी विष्णु के आकर्षण करी से ना आमार मध्य अत आकर्षण अच्छी आम निजे आकृष्ट हो जाए भगवान कृष्ण जखन से कथा नववृंदावन द्वारका नववृंदावन विश्वकर्मा निर्माण कर आमार राधारणी द्वितीय खंडित पूरा नववृंदावन लीला सुंदर लीला अपना पढ़वें से वर्णना करा है नववृंदावन लीला तो एक स्फटिक पथर स्तम्भ छाटते छविटा देखे कृष्ण तो छवि देखे बोलो
कस चमत्कारकारी पुरुष कत सुंदर छेले बोले आलिंगन करते कि खम्बटे धरछे कत सुंदर छेले मैंने भगवान कृष्ण के अत आकर्षण रहे से निजे आकृष्ट हो जाए से जन भगवान कृष्ण के बोले आत्म पर्यंत सर्वचित्त हर कि बोले शब्दा बोल मुझे आत्म पर्यंत सर्वचित्त हर ए शब्द मन रख सबार चित्त तो हरण करे एमक निजर चित्त आकृष्ट हो जाए भगवान कृष्ण मध्य अत सुंदर माधुरीमा रही है से निजे आकृष्ट हो जाए से माधुरीमा के आस्वादन करवार जन तीन गौरांग रूपे आसल ना हाँ जमार मध्य कि स्वाद्य जन अद्भुत माधुरीमा कि दृश्यवा मदीय आमार मध्य से अद्भुत माधुरीमा कि रही है से तत सुंदर तो महाराज बोल देख गोलक वृंदावन एक छेले तार चारपाशे कत गोपी दाड़ी आसे कत गोपी भगवान कृष्ण गोलक कत गोपी आसे जाना भगवान कृष्ण के सेवा करवार जन्य राधारानी के सहाय्य कर 630 क्रोर्स 360 कोटी गोपी राधारानी के सहाय्य करते कृष्ण सेवा करते ताले कत गोपी आखने अर्बुद अर्बुद गोपी तो महाराज बोल से जे अत गोपीर माझे एक छेले दाड़ी आछे आर अत गोपी तादेश गोपीर अत सुंदरी अत सुंदरी तो तारा अपलक नयने ताकी आछे कृष्ण दिखे तो ताके देखले काज ईर्षा ना हबे के सहय कर थाकते पारे ईर्षा ना करे तो सबाई सब ता माने भगवत धामे जेते हले आमादेर ए जे परशिकातरताटाके कतटा अतिक्रम करते हबे तो भगवान कहते हे अत भोग कर आमी कि कम ना कि आमी भोग करब के तुम भोग कर जाओ ए भौतिक जगते जाओ ए विद्रोह भाव तो सेजनई এখানে বর্ণনা করা হচ্ছে যে এই যে পৃথক ভাব মানে বিদ্রোহ ভাব সব সময় ভক্ত মাত্রেই ব্রহ্মচারী কি গৃহস্থ কি বানপ্রস্থ কি সন্ন্যাস আর বিশেষ করে আমরা যা ব্রহ্মচারী এইটা থেকে সবসময় মুক্তি আমরা আমরা মায়াবদ্ধ জীব আমরা গুণের দ্বারা পরিচালিত হয়েছি আমরা খারাপ কাজ করতে পারি ভালো কাজ করতে পারি আশ্রয় লয়া ভজে তারে হরি নাহিত্য যে সবসময় চেষ্টা করবে আমরা কোনোদিন শুদ্ধ হতে পারি না কোনোদিন পবিত্র হতে পারি না কোনোদিন কাম ক্রোধ লোভ মোহ মদ মাসে আমার কেউই মুক্ত নাই কিন্তু একমাত্র উপায়টা কি রক্ষা করতে পারবে হ্যাঁ আমাদের আশ্রয় নিয়ে থাকি আশ্রয়টাই রক্ষা করবে বিদ্রোহ আমাদের রক্ষা করবে না আমি যত সৎ মানুষ হই না কেন যত শ্রেষ্ঠ মানুষ হোক না যত আচার খুব ভালো জপ করছি মঙ্গল আরতি করছি সব নিষ্ঠা করছি কিন্তু আনুগত্য ভাব যদি না থাকবে তাহলে কেন সেটা আনুগত্য ভাব না থাকাটা আমাদের এই জগতে আসার গোড়া কারণ আর এই জগৎ থেকে ফিরার কারণও সেটাই পূর্ণ আনুগত্যটাকে আমাদের এখানে অভ্যাস করতে হবে তো এইভাবে আমি তিন প্রকারের ভক্তির কথা যে কপিলদেব বর্ণনা করছেন শুনলাম তো কোন ভক্তটা হলে ভালো তমগুণ না রজগুণ না সত্যগুণ ভক্তি ভালো কোন ভক্তি কোনটা ভালো নাই তাহলে কোনটা ভালো তাহলে তো নির্গুণ ভক্তিটা কি জিনিস আমরা তমগুণ ভক্তির লক্ষণ শুনলাম রজগুণের শুনলাম সত্যগুণের শুনলাম নির্গুণ ভক্তির লক্ষণটা কি সমস্ত বিদ্রোহ ভাব ত্যাগ করে আশ্রয় অনুগত সেটা তো শুধু পৃথক ভাবটা আমি আলোচনা করলাম সব নির্গুণ ভক্তিটা কি এখন ভালো করে মন দিয়ে শুনো মদ্গুণ শ্রুতি মাত্রে না মই সর্বগুহাশয় মনগতির অবিচ্ছিন্না যথা গঙ্গাম্বুষ অম্বুধ লক্ষণং ভক্তি যোগস্য নির্গুণস্য উদাহিতম অহেতুকী অব্যবহিতা যা ভক্তি পুরুষোত্তমে
जय भक्ति पुरुषोत्तम भगवान परम पुरुषोत्तम भगवान प्रति जार ए रकम भक्ति आछे कि रकम भक्ति ना मद्गुण श्रुति मात्र ना मई सर्वगुहास आमी जे परमात्मा रूपे प्रतिटि जीवर हृदय बास करी आमार कथा श्रवण मात्र मन गतिर अविच्छिन्न तार मनर गति निरवच्छिन्न भावे चलबे निरवच्छिन्न भावे से आमार कथार प्रति चलबे कि रकम निरवच्छिन्न जथा गंगा अम्बसी अम्बुध अम्बु माने जल अम्बुधि माने समुद्र अम्बुधि गंगार जल जे रकम मान अप्रतिहत भावे चले समुद्र दिखे तो आमार जो निर्गुण भक्ति मद्गुण श्रुति मात्र ना आमार कथा श्रवण कर ले मन गतिर अविच्छिन्न तार मन निरवच्छिन्न भावे से दिखे दौड़े लक्षण भक्ति जगस्य निर्गुण से उदाहरितम ये अच्छे निर्गुण भक्ति लक्षण आर से अहेतुकी अव्यवहिता अहेतुकी कोनो कारण बा कोनो उद्देश्य ने ना भगवान कथा प्रति आमर आकर्षण रहे छे तो से जो आमर जो कथा श्रवण करी जर प्रथमे बोलछिलाम जे आमरा से रकम भगवान कथा श्रवण आमरा नोट करब लिखब चर्चा करब बुद्धि के मन के जतटा बेसी एर मध्ये भगवान आमादेर कत सुंदर सुंदर लीला करेछेन कत तत्व कथा बोलछेन ताते मन के निविष्ट करले आमरा हाँ ये समस्या थे समाधान करते पर यहाँ से निर्गुण भक्ति हाँ तो से शुद्ध ब्रह्मचारी जो नए जेको आश्रम हक ना कैन जेको वर्णर हक ना कैन आम सब समय एकत्रित हल हमारे कि आलोचना करब कौन विषय आलोचना करब हाँ भगवान कथा आलोचना कर कि आम तो उन्नत नई आम भगवान कथा आलोचना कर ले कि है कान खड़ा करी सुनी ना चोकटा बंद करी सुनी कि करी सबसे बोली ओम अज्ञान तिमरम दस ज्ञानंजन सलाका चक्षुर उन्मिलित पाठ करा सब भक्त तक निमिलित हो गए और एखान दे गए मीटिंग शेष हो देखे से गाचर गोड़ाए बारंडा सब ग्रुप ग्रुप कर बसे अन्य कथा शुने प्रभु ए रकम कर लो ये महाराज ए रकम कर हाँ कि कर हाँ এরকম করেছে তখন আর সব ইন্দ্রগুলো চাঙ্গা নাকি আর তখন কত প্রশ্ন যে আসবে সব তখন মানে কি যে ব্রহ্ম জিজ্ঞাসা থাকে এই জিজ্ঞাসা আরো বেশি পড়ে যাবে আরো কি হলো জিজ্ঞাসাটা সব সময় আমাদের খুব উদ্দিকের হয়ে থাকবে কিন্তু আমরা দেখতে পারছি এই সমস্ত মধ্যে দুঃখ আর দুঃখ ভগবানের কথা ভগবান তত্ত্ব শ্রবণ করলে আমরা আমরা এই জগতে থেকে এটা আলাদা জগতে চলে যায় সবার এরকম অনুভব হয়েছে না তোমাদের হয়েছে কি না কম বেশি সবার হয়েছে না আমাদের হ্যাঁ বই পড়ি সেটা তো আলাদা জগতেই চলে যাবে এই জগতে থাকে না তখন আনন্দ পায় না দুঃখ পাই তাহলে আনন্দ দরকার না দুঃখ দরকার তাহলে সবসময় সেটা করলে হয় আর কি তা সবসময় এটা করি যখন আমরা বসব হরিকথা শ্রবণ করব তত্ত্বকথা শ্রবণ করব ভগবান লীলা শ্রবণ করব তো অশেষ ধন্যবাদ আমি তো বলছিলাম যে মহারাজ আমি বললাম যে আমাদের অত বড় প্যান্ডাল আমাদের অনেক ইউথ ফার্মে 800 ছেলে এসেছিল না বলে অত বড় প্যান্ডাল আমাদের তো 2-400 ব্রহ্মচারী হবে প্যান্ডালটা ভরবে না দেখতে ভালো লাগবে না কিন্তু আমি দেখছি পুরো প্যান্ডাল ভরে গেছে দেখো চারু দেখো পুরো প্যান্ডাল ভরে গেছে আমাদের ব্রহ্মচারী কত আগ্রহ খুব সুন্দর ভালো লাগলো কিন্তু যেগুলো বললাম আমি সব লক্ষণ লাগবে শেষটা আমার কুইজ কন্টেস্ট করব এই কুইজ কন্টেস্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে না সবাই ফার্স্ট হবে আমার ফার্স্ট